বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা মাইক্রোওয়েভ ওভেন সম্পর্কে কিছু তথ্য জানব। তো এই মাইক্রো ওভেনের যে সার্কিট ছিল পূর্বে সেটি নষ্ট হয়ে যায়, তো পরবর্তী সময়ে আমরা এখানে একটা ইউনিভার্সাল সার্কিট সংযোজন করি। তো এই ইউনিভার্সাল সার্কিটটা খুবই সাধারণ একটা সার্কিট বলা যায়। এই সার্কিটের যে কার্যক্রম এটিও খুব সহজ। এখানে তিনটি ছটি বাটন থাকে ডানে বামে। তো ডান পাশের যে উপরে সবার উপরে যে বাটন আছে সেটি হলো সেকেন্ডের 30 সেকেন্ড। একবার চাপ দিলে 30 সেকেন্ড, দুইবার চাপ দিলে 1 মিনিট, তিনবার দিলে 1.5 মিনিট, এইভাবে ক্রমান্বয়ে সামনের দিকে অগ্রসর হবে। আর ডান পাশে মাঝখানে যে বাটনটা আছে এটি হলো মিনিটের 1 মিনিট। একবার চাপ দিলে 1, দুইবার দিলে 2, এইভাবে ক্রমান্বয়ে মিনিট অগ্রসর হবে। আর ডান পাশে নিচে সবুজ বাটন আছে, চাপ দিলে মেশিন স্টার্ট হবে। আর লাল বাটন যেটা আছে সেটা হলো স্টার্ট এবং পুশ বাটন। এরপর আছে গ্রিল এবং কনভার্সন। তো আমরা এখানে হিটিংয়ের যে লাইনটি আছে, যে হিটার গ্রিলের, সেই লাইনটি সংযোজন করিনি। তো এই যে পানি রাখা হয়েছিল 30 সেকেন্ড দিয়ে, 30 সেকেন্ডে যতটুকু গরম হওয়ার দরকার ঠিক ততটা গরম হয়েছে। আর এই সার্কিটের মধ্যে ট্রান্সফরমার সংযোজন করা থাকে না, আলাদা করে একটি ট্রান্সফরমার সংযোজন করতে হয়। 12 ভোল্টের একটি ট্রান্সফরমার সংযোজন করতে হয়, স্টেপ ডাউন। আর বৈদ্যুতিক সংযোগগুলোর মধ্যে দুটি হলো নিউট্রাল এবং ফেজ সার্কিটের মধ্যে, এই যে এখানে নিচে প্রথমে দেখা যাচ্ছে। আর এই যে ট্রান্সফরমার থেকে যে দুটি 4টি তার আসে, 2টি লাল তার, এটি হলো ফেজ নিউট্রাল ইনপুট কারেন্ট। আর নীল রঙের যে 2টি তার আছে সেটি হলো ডিসি। আর গ্রিলের মধ্যে রিলের সঙ্গে যে 2টি সংযোগ থাকে টার্মিনাল, এর মধ্যে একটা ফেজ ইনপুট হবে আর একটা আউটপুট হয়ে ট্রান্সফরমার এবং ফ্যানে যাবে। আর বাতির যে লাইন আছে সেটি ডোর সুইচের মাধ্যমে এটা নিয়ন্ত্রণ করা হয়। তো এইভাবে এই সার্কিটটা নিয়ন্ত্রিত হয়ে থাকে। তো পরবর্তী সময়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব এবং এই ভিডিওটি ভালো করে পর্যবেক্ষণ করলে দেখা যাবে যে এই সমস্ত কানেকশনগুলো সহজেই বোঝা যাবে। এবং এখানে না বুঝলে পরবর্তী সময়ে আরও কিছু ভিডিও আমরা আপলোড করব, সেখানে তথ্যগুলো সংগ্রহ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।